মানি ব্যাগটা তো তুলতেই পারলাম না। ভাইয়া, হ্যাঁ বলেন, কি নেবেন? আপনি নিচে বারবার তাকাচ্ছেন কেন? এবার নিয়ে নিই। হে ভাইয়া, আচার কটা নেবেন? হ্যাঁ হ্যাঁ, যা আছে সবই প্যাক করে দিন। এবার নিয়ে নিই। এ ভাইয়া, আবার কি? কটা নেবেন? ভাইয়া, এটা টেস্ট করে দেখেন, অনেক মজা। আচ্ছা ঠিক আছে, খেয়েই দেখি। আসলেই তো অনেক মজা। হ্যাঁ, এবার নিয়ে নেই। এ ভাইয়া, আবার নিচে কি তাকাচ্ছেন? খেয়ে শেষ করুন। আজকে তো নিতেই পারবো না মনে হচ্ছে। মানি ব্যাগটা ভেবেছিলাম মেরে দেবো। দিন ভাইয়া, নিন না, টাকাটা দিন। এদিকে সাইকেলটাও নষ্ট হয়ে রয়েছে। আরে ভাই, ঠুস করে নিন, ঠুস করে টাকা দিন, আর ফুস করে সাইকেল করে নিয়ে যান। বেচারা আবারও মানি ব্যাগটা চুরি করতে গিয়ে নিতে পারলো না। এই ফাঁকি দিয়ে একটা চোর এসে সাইকেলটা দিয়ে মেরে গেল। সাইকেল দিয়ে চম্পট দিল। হাই হাই রে, মানি ব্যাগের লোভে তো সাইকেলটাই মাই গেল। না, মানি ব্যাগটা আজকে চুরি করতেই হবে। এই এ দিন টাকা। থ্যাংক ইউ, এতক্ষণ আমার মানি ব্যাগটাকে পা দিয়ে চাপ দিয়ে রাখার জন্য অনেক ধন্যবাদ। এবার আমার মানি ব্যাগটা আমাকেই দিয়ে দিন। নিয়ে নিলাম, জানে বা জান। অনেক কষ্ট করে আমার মানি ব্যাগের উপর দাঁড়িয়েছিলেন। এবার প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন।